আসসালামু আলাইকুম। আপনাদের বাসা বাড়িতে এরকম পুরাতন স্টেবিলাইজার আপনার পুড়ে গেছে বা চলতেছে না, এরকম যদি দেখা যায় স্টেবিলাইজার যদি আপনাদের বাসা বাড়িতে যদি থাকে, আমার কাছে আপনারা এই ধরনের ঠিক আছে রিপেয়ার করাতে পারেন। যেরকম ট্রান্সফর্মার নষ্ট হয়ে গেছে, সার্কিট নষ্ট হয়ে গেছে, চলতেছে না, আরও দেখা যায় আপনার নতুন করে যদি আপনারা স্টেবিলাইজার তৈরি করেন, ডিজিটাল স্টেবিলাইজার, অ্যানালগ স্টেবিলাইজার, আরও আপনার অত্যাধুনিক ঠিক আছে হাই কোয়ালিটি স্টেবিলাইজার, যেরকম ধরেন ঠিক আছে 1 কেজি 2 কেজি এরকম স্টেবিলাইজার আমি কিন্তু তৈরি করি এবং বিক্রি করি। আরও স্টেবিলাইজারের সার্কিট, এরকম সার্কিট আপনার যদি দেখা যায় সার্কিটে যদি প্রবলেম হয় আপনারা ঠিক করতে পারতেছেন না, আমার কাছে আপনারা ঠিক আছে ঠিক আছে এই ধরনের সার্কিট রিপেয়ার করাতে পারেন। যেরকম ঠিক আছে দেখা যায় আপনারা নিজেরা চেষ্টা করছেন, পারতেছেন না, যে এরকম যদি সমস্যা হয় তাহলে আমার কাছে আপনারা নিয়ে আসতে পারেন। আর স্টেবিলাইজারের সকল কিছু যন্ত্রপাতি আমি বিক্রি করি। আমার দোকানের ঠিকানা হচ্ছে ডাউখালী বাজার সদর রোড, ইজি বাইক স্ট্যান্ড, দক্ষিণ মাথা। আমার নাম নাজমুল।